ওয়েলকাম ব্যাক টু দি মাই চ্যানেল বেঙ্গলি ব্লগার মৌমিতা। অ্যাকচুয়ালি আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও সামনে নিয়ে চলে এসেছি। আর এই ধরনের ভিডিও আমি কখনো না করতে চাই আর না করতে পছন্দও করি, কিন্তু কিচ্ছু করার নেই। আমার ভিউয়ার্সদের জন্য আমাকে আজকে এই চ্যালেঞ্জ ভিডিওটা পার্টিসিপেট করতে হবে, এটা হচ্ছে একটা ব্যাপার। কিন্তু চ্যালেঞ্জটা কি সেটা দেখে নিচ্ছি। সেটা হচ্ছে সেনজিং চ্যালেঞ্জ। আর এইটা আমাকে কে রিকোয়েস্ট করেছে? অ্যাডমিন অ্যাডমিন জাসিব। অ্যাডমিন জাসিব এটা আমাকে চ্যালেঞ্জ করেছে। এটা একটা চ্যালেঞ্জিং ভিডিও অবশ্যই। আর আমি তো ভিউয়ার্সদের কাছে এটাই বলতে চাইছি, কেন ভাই তোমরা আমাদের দিয়ে এরকম টাইপের চ্যালেঞ্জ মানে দেখতে চাইছো? অন্য টাইপের চ্যালেঞ্জও তো হয়, সেটাও বললেও পারতে। যাই হোক, ভিউয়ার্সদের জন্য আমাদের কত কিছুই না করতে হয়, সেটা হচ্ছে একটা ব্যাপার। কিন্তু এই ধরনের চ্যালেঞ্জ আমার করবার একদম ইচ্ছে নেই। কিন্তু তার জন্য সে আমাকে অনেক মানে বার করে রিকোয়েস্ট করেছে, তো তার জন্য আমাকে এই রকম ভিডিওটা করতে হচ্ছে। তো এই আর কি ব্যাপার। ইউটিউবারদের দিয়ে এত মানে খাটিয়ে নেবে? খাটিয়ে নয়, এটা কোনো খাটনির কাজ নয়, মানে এরকম টাইপের চ্যালেঞ্জ ভিডিও করিয়ে নেবে। দিদিকে ভালোবাসে, এদিকে দিদিকে কষ্ট দেবে। তো চলো আমরা সরাসরি ওই ভিডিওটার দিকে চলে যাই। তো স্টার্ট করছি। বাবা, এ কি? আমার তো কিছুই হচ্ছে না, ভীষণ বাজে ব্যাপার। একটা তো হাঁচি লাগে। কি আশ্চর্য ব্যাপার, কিছুই হচ্ছে না আমার। অনেকের হাঁচি ফাচ্ছি হয়ে কত রকম কিছু ব্যাপার হয়ে যায়, বাট আমার কিছুই হচ্ছে না। কিছুই হচ্ছে না, দেখো।
এটাই আমি বলতে চাইছি যে দেখো তোমাদের জন্য কিন্তু আমি চেষ্টাটা করেছি, এমন নয় যে চেষ্টাটা করিনি, কিন্তু ওই হ্যাচ্চ ব্যাপারটা এটা কিন্তু আমার আসলো না, যেটা হওয়া উচিত ছিল সেটা হলো না। সেটাতে কিন্তু আমার কোনো দায় নেই। আমার মানে কথা ছিল আমি এরকম টাইপের ভিডিও চ্যালেঞ্জ করব, সেটা করেছি তোমাদের সামনে। অন ক্যামেরা অনেক চেষ্টা করেছি, এমনকি অফ ক্যামেরাতেও চেষ্টা করেছি, কিন্তু আমার দ্বারা হলো না। এবার যখন হলো না তখন তো আমার কিছু করবার নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে এটাই, আমি শরীরকে কষ্ট দিয়ে কোনো কিছু করতে রাজি নই। সবসময় আমি এমন করতে চাই যেটাতে কম কষ্টতে বিষয়গুলো হয়, মানে যেটা আমার সাধ্যের মধ্যে, সবসময় সেই রকম জিনিসই আমি করে থাকি। কিন্তু দেখো আমি অনেক চেষ্টা করলাম অন ক্যামেরা অফ ক্যামেরা, এবার আমার দ্বারা হলো না, সেখানে আমি কিছু করতে পারলাম না। আর ভাই তোমাকে বলছি আমি হয়তো তোমাকে সেইভাবে মজা দিতে পারলাম না, তাই আমি সো সরি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং মোস্টফুলি